এস মজুমদার কায়োপ্র্যাকটিক। কি নাম আপনার? আলী হোসেন মোল্লা। ওনার বাড়ি হচ্ছে বরুড়া। আসলে উনি দীর্ঘদিন যাবৎ এখানে দেখাও হিপ জয়েন্টে আক্রান্ত। সেটা কত বছর? 12 থেকে 13 বছর। কারণ আপনাকে এখানে একটু লক্ষ্য করো যে 12 বছর বা 13 বছর হিপ জয়েন্টে আক্রান্ত থাকা মিলে পাটা এরকম বাঁকা হয় না। এটা বাঁকা হয় না। তো সুতরাং 12 বছরের বেশি সময় উনি আক্রান্ত হয়েছে হিপ জয়েন্টে। ওনার চিকিৎসা হচ্ছে বরংবার কোথায়? হাঁটুতে। ওনার চিকিৎসা হচ্ছে বরংবার ঘাড়ে রিং পরানো। এই তো ওনার ঘাড়ে রিং পরানো হয়েছে। অপরদিকে ওনার মূল সমস্যা হচ্ছে এটা চলে না, একদম চলে না, আটকে গেছে। এটা কোনো দিক ঘুরে না, এদিকও না ওই দিকও না। তো এর ফলে এই হাতটা বাঁকাই গেছে, এই হাতটা বক্রতা এসে গেছে। এই বক্রতা আসার জন্য ওনাকে আমরা কাকে দায়ী করব? কারা? আমরা বারবার প্রত্যেকটা ভিডিওতে বলতেছি যে ভাই আপনার কাছে যে রোগীটা যখন যায়, রোগী যখন কোমর ব্যথা নিয়ে যায়, রোগী যখন হাঁটু ব্যথা নিয়ে যায়, রোগী যখন কিনা বলে তার ফেলভিক জয়েন্টে ব্যথা নিয়ে যায়, রোগী যখন তার হিপ জয়েন্টে ব্যথা নিয়ে যায়, একটু দয়া করে কষ্ট করে এভাবে একটু ঘুরাই দেখেন। এভাবে ঘুরাই দেখেন, পাটা ঘুরে না কেন? এই পাটা চলে না কেন, ঘুরে না কেন? তো এর মূলত হিপ বল আটকাই গেছে। হিপ বল হিপ জয়েন্টের সাথে আটকাই গেছে, সেখানে আর ঘোরে না। এখন রিপ্লেসমেন্ট করা ছাড়া ওনার চিকিৎসা আছে অ্যাডজাস্টমেন্ট। উনি হয় রিপ্লেসমেন্টে যাবেন না অ্যাডজাস্টমেন্টে থাকবেন। এখন রিপ্লেসমেন্টে গেলে কি ওনার এখানে রিপ্লেসমেন্ট করলেন, ভালো কথা, এটা কি করবেন? এই বক্রতা কি করবেন? এই পাটা কি কখনো এই সোজা করতে পারবেন? সেটা আমিও পারবো না, আমার পক্ষে সম্ভব না। যদি ওনার সময় মতো 12 বছর পূর্বে ওনার চিকিৎসাটা প্রপার ট্রিটমেন্টটা হইলে ওনার এই জিনিসটা আর হইতো না, এটা হইতো না। তো এর জন্য আমরা কাকে দায়ী করব? তা আমরা ওনাকে আজকেই প্রথম সেশন চিকিৎসার আওতায় নিয়েছি, প্রথম দিন। তা আমরা চিকিৎসা শেষে আজকে প্রথম দিনের একটা ভিডিও আমরা আপনাদের উপস্থাপন করব। প্রথম দিনের প্রথম সেশন চিকিৎসার পর বসেন, আমরা বসেন। হ্যাঁ, না দেওয়া বলুন, একদম না দেওয়া করুন, না দেওয়া। আগে এবার উঠতে গেলে ধরন লাগবে। এটা দুইটা এবার আস্তে আস্তে খারাই দিত, তাই না? এখন ইজি খারাইতে পারতেছেন, আলহামদুলিল্লাহ। তবে সাপোর্ট ছাড়া হাঁটবেন না, সাপোর্ট ছাড়া হাঁটবেন না, একদম না। রাতে খুলে হাঁটবেন। এখন আপনি বলেন তো আমাদের যে আপনি যে এত ডাক্তার দেখাইলেন, যে এত জায়গায় দেখাইলেন, রুটি দাঁড়ায় বলেন এখন যে আপনি এত জায়গায় গেলেন, ঢাকায় আপনার নিজের হাসপাতালে বা অর্থোপেডিকদের দেখাইলেন, তো ওইখান থেকে এখানকার চিকিৎসা ব্যবস্থা ভালো কিনা? না, একদিনে যে চিকিৎসা পাইছি আলহামদুলিল্লাহ অনেক ভালো। আর যে বহুদিন ইনজেকশন নিয়েছি, আমার হাঁটুতে মনে করেন ইনজেকশন নিয়েছি 2 হাঁটুতে 4টা করে 8টা। ইনজেকশন নেওয়ার পরে দেখা গেছে 2-4 দিন একটু ভালো থাকে, পরে আবার সেই হয়ে যায়। আর এখন তো ওষুধ খাই নাই, থেরাপি। এটা থেরাপি, ডাক্তার সব থেরাপি দিল। কারণ আলহামদুলিল্লাহ অনেকটা আমি সুস্থ রিল্যাক্স, মানে আর কি বাকি আল্লাহর ইচ্ছা অবশ্যই করে আর কি। আচ্ছা, ঠিক আছে, খোদা হাফেজ। আমরা ওনার জন্য ভিডিও একটাই ভিডিও করবো, আর কোনো ভিডিও করবো না। কারণ ওনার হিপ জয়েন্ট এখনো 3+ বা 4+ হয়নি। ওনার হিপ জয়েন্ট আছে এখনো 2+। সুতরাং হিপ জয়েন্ট ওটা অনেকটাই ভালো আছে, যেটাকে বাঁচানো সম্ভব মৃত্যু পর্যন্ত, ইনশাআল্লাহ।